মনের সুখে দোল খাচ্ছিল। আর তখনই কনক উড়তে উড়তে সেখানে আসে আর দোলনায় জোরে ধাক্কা দেয়। টুনটুন ছিটকে নদীর জলে পড়ে যায়। পড়েছে পড়েছে, টুনটুন জলে পড়েছে। বদমাস কান্না, আমি জলে পড়েছি আর তুই হাসছিস। তুই কি চাস আমি মরে যাই? ওরে বাবা! না না, তুই পুরোপুরি মরে যা সেটা তো চাই না। তুই মরে গেলে আমি বিরক্ত করব কাকে? কনক দুষ্টুমি করে হাহা করে হাসতে থাকে আর টুনটুন কোনো রকমে সাঁতার কাটতে কাটতে নদীর তীরে আসে আর কাঁদতে কাঁদতে বাড়ির দিকে যায়। শোন টুনটুন, আজ কিন্তু একদম তুই কনকের কাছে যাবি না। দরকার পড়লে অন্য কারোর সাথে খেলা করবি। রোজ রোজ তোর কান্নাকাটি শুনতে আমার মোটেও ভালো লাগে না। মা, আমি কি ইচ্ছে করে কান্নাকাটি করি নাকি? কনক রোজ দুষ্টুমি করে আর আমাকে কোনো না কোনো বিপদে ফেলে। কালো তো আমাকে দোলনা থেকে নদীর জলে ফেলে দিয়েছিল। সবই তো বলেছি তোমাকে মা। সে কারণেই তো বললাম কনকের আশেপাশেও যাবি না। দরকার পড়লে আজ থেকে পারুলদের বাড়িতে গিয়ে পারুলের সাথে খেলবি। দুদিন থেকে সুখী দিদিও আমাদের সাথে ইট ভাঙার কাজ করছে। পারুল বাড়িতে একাই থাকে। আচ্ছা ঠিক আছে মা, আমি তবে পারুলের বাড়িতেই যাব। তুমি চিন্তা করো না মা, এখন কাজে যাও তো, নয়তো যে তোমার দেরি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তবুও তুই সাবধানে থাকবি কেমন? তোকে নিয়ে যে আমার বড্ড চিন্তা হয় রে মা। বাবা হারা একমাত্র মেয়ে তুই আমার, তোকে ঘিরে যে আমার সবকিছু রে মা। কথা বলতে বলতে টুনির চোখে জল চলে আসে। এটা তুই কি করলি পারুল? আমি আসতে না আসতে আমটা ঢেকে রাখলি কেন? আমি কি তোর আম খেতে চেয়েছি নাকি? আম খেতে এসেছিস কিনা আমি খুব ভালো করেই জানি। আর তুই যে কতটা লোভী সেটাও জানি। এবার ভালো ভালো এখান থেকে বিদায় হতো। আমার খাওয়া শেষ হলে তারপর আসিস, তখন আমি তোর কথা শুনবো। এত বড় অপমান, এর ফল ভালো হবে না বুঝলে পারুল। চলে যাচ্ছি। আরে পারুল যে, তুই এত তাড়াতাড়ি পাকা আম কোথায় পেলি রে? সবে তো জ্যৈষ্ঠ মাস পড়েছে। আমি তোর সাথে খেলতে না আসলে তো জানতেই পারতাম না যে আম পাকতে শুরু করেছে। আমি তো কয়েকদিন থেকে রোজ আম খাচ্ছি। পাশের বনে একটা গাছে অনেক আম পেকেছে। মায়ের সাথে কাঠ সংগ্রহ করতে গিয়েছিলাম পাশের বনে, তখনই তো আম গাছটার সন্ধান পেলাম। তাই নাকি রে? আমাকেও নিয়ে যাবি সেই আম গাছের কাছে? আমারও না খুব আম খেতে ইচ্ছে করছে। প্লিজ নিয়ে চল না আমাকে। ওকে, তুই যখন বলছিস তবে যাচ্ছি, কিন্তু মা আসার আগে ফিরতে হবে। নয়তো নয়তো মা আবার আমাকে বকবে। হাজার হলো তুই আমার বন্ধু, তোর আবদার তো আর ফেলতে পারি না। চল।